আজকে আমরা আনবক্স করব OnePlus N10। বক্সটির সাথে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল। বক্সটির সাথে দেওয়া হয়েছে একটি 30 ওয়াটের ফাস্ট চার্জার এবং একটি ইউএসবি কেবল। আমাদের কাঙ্ক্ষিত ফোনটি এবার অন করা যাক। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে IPS LCD টেকনোলজি এবং গরিলা 3 গ্লাস, এবং সামনের ক্যামেরায় ব্যবহার করা হয়েছে 64 মেগাপিক্সেল। ফোনটির রিয়ার ক্যামেরায় ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। এছাড়াও ফোনটিতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 10 এবং প্রসেসর হিসেবে আছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন 690। সুপার ফাস্ট গেমিংয়ের জন্য আপনাকে দেবে এক অসাধারণ অনুভূতি। এছাড়াও ভিডিও করা যাবে 4K 30 ফিল্ম পার সেকেন্ডে। এছাড়াও ব্যাটারিতে রয়েছে 4300 অ্যাম্পিয়ারের মেগা ব্যাটারি। ফোনটি বাজারে আছে 6 জিবি র্যাম এবং 128 জিবি রম এই ভেরিয়েন্ট।